আসসালামু আলাইকুম গাইস, আমার প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কি সুন্দর মাইয়ারা। যাই একটু পাশে বসি, একটু আগাইয়ে বসি। হ্যাঁ, ধাক্কা লেগে গেল। আমি তো ধাক্কা দিন। আপা যাইও না সুন্দরী, যাইও না। দুঃখ দিয়ে গেল গা। হাই, হাসিটা রে, জোস হাসি। হাই হাই, উফ, হাত মিলাইছে। আমার জীবনটা ধন্য হয়ে গেল গা। বাই পিচ্ছি, যাই একটু ফুটবল খেলে আসি। মা গোল! হ্যাঁ, আমার পায়ের ফাঁকা দিয়ে গেল গা। এটা কোনো কামাল? হাই বাবু, হাই। আমার দেখে এমনি ভয় পাইল। হাই বাবু, পিচ্ছি বাবুরা। যাই, ওই যে আপারা বসা, তো যাইয়া দেখি। হাই, হাত মিলাইবেন? মিলামো না তো, আমি তো মিলামো না। করলাম একটু দুষ্টিমি। রাগ করছেন আপু? রাগ করেন না। আসেন, আপনাকে পাশে একটু বসি। উঠে যাবেন? মা উঠে যান না। উঠে গেলেন গা। এই সাদা আপা আবার আমার মনে হয় ফ্যান হয়ে গেছে। দেখেন কেমন গায়ের মধ্যে মিশে, মনে হয় যে চুম্বক। খালি আহে আর যায়। এই ভাই আবার মনে করলো আমার পেটটা মনে হয় খেলার কিছু যন্ত্র। যাই হোক, যাই একটু হাঁটাহাঁটি করি। ও ডিসুম। হাই আফা, আসেন একটু খেলি। আফা আসেন আফা গেল গা। হালার কাণ্ড হইল কি? গাড়ি দিয়ে মনে হয় আমার ডার্লিং এর নামতাছে। হাই ডার্লিং। আজকে মনে হয় ডার্লিং এর মার লাগে আমার পরিচয় করাই দিব। উফ, জীবনটা ধন্য। তো মনে হয় টুরু লাভ। আপনারা কি যে মনে করলো আমারে, খালি হাইটটা যায়। আমারে মনে হয় পছন্দ হয় না। দিক্কা চিকা যাই। ও আমার বিচি দিছিল রে কামড়া। এমনি কেউ করে? এটা কোনো কাম হইল? শক্তিমান। হায় এই পিচ্চিটা ধরাই দিল আমার লাগে। দুলাভাই আবার যেন কি কইতাছে। আমার মনে আমার খুব পছন্দ হয়েছে। দুলাভাই আবার ওদিক দিয়ে কইতাছে, কার বুড়িটা বড়, দুলাভাইটা নাকি আমারটা? এটা কোনো কথা? আপনারাই বলেন। পিচ্চি আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে। ওই সময় আপাই মনে আমার লাগে মন মতো ছবি তুলতে পারে নাই, তাই আবার আইছে লাগালাগি করতে। সরি, মাইন্ড করেন না। ভালো হয়েছে না? মায়েরা যে কি পাইল মারে। ও মা, এই খাম বাবার করতে এলো। আমি কত খাডো, আলে আমার এত খাডো বানাইলো। এই আফা যাই, ছবি হবে, শুধু ছবি। উনি কি পিছে দিয়া চুলকাইতেছে? হায় মনে হয় তাই।